নমস্কার। আজকের গল্প নারী। তুই এখানে দাঁড়িয়ে আছিস? হ্যাঁ রে, দরকার আছে। কথা না বেরিয়ে গীতা তার নিজের কাজের দিকে রওনা হলো। নিশা কিছু পরেই তার কাজেও চলে গেল। এটা একজন সরল, সাধারণ, স্নিগ্ধ, অপরূপা পাহাড়ি গায়ের মেয়ের গল্প। মেয়েটি শহরের বুকে এসেছিল তার স্বামীর সাথে। তার স্বামীর সামান্য কাজ করত, তাই দিয়ে দুজনের চলে যাচ্ছিল। গায়ের পরিবারের জন্য কিছু টাকা পাঠাতে হতো। এখন আমরা নিশার মুখেই ওর কথা শুনব। আমি নিশা। স্বামীর সাথে অনেক আশা নিয়ে শহরের বুকে এসেছিলাম, কিন্তু আমার স্বামী কাজে চলে যেত। তখন কোনো কাজে যদি একটু বাইরে বের হতাম, তখন কিছু খারাপ পুরুষ মানুষ আমার উপরে নজর রাখত। একদিন একজন এসে আমার হাত চেপে ধরল এবং আমায় কিছু অতি প্রয়োজনীয় সামগ্রী দিল। আমি গায়ের মেয়ে, জিনিসগুলো সব নিয়ে নিলাম। তার মধ্যে অভাবী সংসার। এভাবে প্রায় সে নানা সামগ্রী নিয়ে আসতে লাগলো, নানা অজুহাত দেখিয়ে। একদিন সে আমাকে বলল, বেড়াতে যাবে? আমি তোমাকে বেড়াতে নিয়ে যাব। আমিও গায়ের মেয়ে, আমি তার সাথে গেলাম। সে তার আত্মীয়ার বাড়িতে আমাকে নিয়ে গেল। সে যে কেমন আত্মীয়া তা আমি বলতে পারবো না। আমি ওখানে গিয়ে তার বাড়িতে ঢুকে সে নানা অছিলায় আমাকে নষ্ট করে দিল। তারপর আমাকে বাড়ি পৌঁছে দিল। আমি কান্নায় ভেঙে পড়লাম। সে আমাকে বলল, আমি তোমার সব অভাব পূরণ করব। আমাকে নানা কাজে সে নানা রকমভাবে ভয় দেখাতে লাগলো। তারপর একদিন সে আমায় একটি কাজ ঠিক করে দিল। আমার সরল স্বামী খুব খুশি। আমি কিছু আয় করব এই ভেবে আমি কাজ করতে লাগলাম। সেখানে ও একই অবস্থা। বিভিন্ন ধরনের পুরুষ মানুষ এসে নানা বাহানায় কাছে আসতে চায়। বুঝে গেলাম কিছু শহরে খারাপ মানুষ আমায় নষ্ট করতে চাইছে। এভাবে চলতে চলতে আমি একসময় পুরো নষ্ট মেয়ে হয়ে গেলাম। আমার স্বামী সব বুঝতে পেরে আমায় ছেড়ে পাহাড়ে চলে গেল। আমি নষ্ট কন্যা হয়ে এই শহরে একাকী থেকে গেলাম। এখন আমি আর ভয় পাই না। আমি বুঝে গেলাম আমার গায়ে আমার আর কোনো স্থান হবে না। আমাকে এই ইট কাঠ পাথরের জঙ্গলেই থাকতে হবে। আমি এই নষ্ট জগতে সম্রাজ্ঞী হয়ে গেলাম। আমার রূপ যৌবন ভরা জীবনকে কিছুই দিল না এই শহর। তবু আমি বেঁচে আছি। আমি রাতে চোখ বুঝলে আমার পাহাড়ি প্রকৃতিকে চিন্তা করে বেঁচে থাকি। আমার পাহাড়ের গাছপালা, আমার পাহাড়ের নদী কুলকুল করে বয়ে চলা, এইগুলো দেখে, এইগুলো চিন্তা করে আমি বেঁচে থাকবো। শেষ করছি আজকের গল্প। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।